যিনি সবচাইতে বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবে সেই পাবে এই ডিভাইসটি। বাড়ির মধ্যে দেখা যাচ্ছে যে এসি কাজ করতেছে না, কিন্তু আপনি কিন্তু এইটা ঠান্ডা পানি দিয়ে যদি আপনি এটা চালান তাহলে কিন্তু একদম পুরা এসির মতো ঠান্ডা বাতাস বেরোবে। আর এখনও কিন্তু আমি নর্মাল পানি দিয়েছি কিন্তু ঠান্ডা বাতাস বের হচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চমৎকার একটি ডিভাইস আপনাদের সামনে নিয়ে এসেছি, গেজেট আইটেম। আজকের ভিডিওতে যে কোনো একজনকে কিন্তু আমরা গিফট করব। ভিউয়ার্স, এটি হচ্ছে আপনার স্প্রেয়ার, আপনার ইউএসবি স্প্রেয়ার। এটা আপনার কয়েকটি কাজে ব্যবহার করতে পারবেন। এর মধ্যে হচ্ছে এটার নাম মূলত ন্যানো মিস্ট স্প্রেয়ার। ভিউয়ার্স, এটি কিন্তু আপনারা কয়েকটি কাজে ব্যবহার করতে পারবেন। একটা হচ্ছে যে আপনি লিকুইড পানি স্প্রে করতে পারবেন। আরেকটা হচ্ছে যে হ্যান্ড স্যানিটাইজার, যে মানে লিকুইডটা আছে আপনার পানির মতো যেটা তরল, সেটি কিন্তু আপনারা এটাতে ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, এইটা আপনি মানে ঠান্ডা পানি যদি আপনি এখানে দেন, ঠান্ডা পানি দিয়ে আপনি যদি আপনার শরীরে মানে গায়ে লাগান অথবা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানে বাষ্প হয়ে পানিটা বের হচ্ছে, মানে খুবই চমৎকার একটি ডিভাইস। ভিউয়ার্স, এই ডিভাইসটি কিন্তু আজকে আমরা আপনাদেরকে গিফট করব। যে সবচাইতে বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবে আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিউয়ার্স, তাদের মধ্যে থেকে যে কোনো একজনকে কিন্তু এটা পাঠিয়ে দিব। আর সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকুক না কেন তাকে কিন্তু আমরা এই ডিভাইসটি দিয়ে দেব। ভিউয়ার্স, আরেকটা বিষয় সেটা হচ্ছে যে এটা যাদেরকে দিব, যা মানে যে বিজয়ী হবে তার কিন্তু কোনো কুরিয়ার চার্জ বা ডেলিভারি চার্জ কিন্তু লাগবে না। আপনারা লাইক করেন, কমেন্টস করেন, শেয়ার করেন, ভিউয়ার্স, এই ডিভাইসটি আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কি পরিমাণ যে মানে বাতাস বের হচ্ছে, বাতাস মানে বাষ্প, জলীয় বাষ্প হিসেবে বের হচ্ছে, সেটা কল্পনাই করা যায় না। ভিউয়ার্স, এই ভিডিও সবচাইতে বেশি যে লাইক করবে, কমেন্টস করবে এবং শেয়ার করবে আর হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে, তাদের মধ্য থেকে নাম ঘোষণা করা হবে পরবর্তী ভিডিওতে এবং আমরা কিন্তু এটি গিফট আকারে দিয়ে দিব। প্রিয় ভিউয়ার্স, খুবই চমৎকার, খুবই চমৎকার, অসাধারণ এই ডিভাইসটি আপনাদেরকে কিন্তু দেওয়া হবে। এই যে এখানে চাপ দিলে পরেই হয়ে যাবে সুইচ। কি পরিমাণ যে বাতাস বের হচ্ছে, সুবহানাল্লাহ, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে। আমার হাত ঠান্ডা হয়ে গেছে, একদম হাত ঠান্ডা হয়ে গেছে। ভিউয়ার্স, অত্যন্ত গরমের মধ্যে, বাসের মধ্যে কোনো বাতাস নেই, গরম, ভাবসা গরম, সেইখানে কিন্তু ভিউয়ার্স আপনার এটি কিন্তু যদি ঠান্ডা পানি যদি থাকে এটার মধ্যে দিয়ে কিন্তু আপনারা কিন্তু সহজেই মুখের কাছে নিলে পরে পুরো মুখটা আপনার ঠান্ডায় অনেক একদম সতেজ হয়ে যাবে। হ্যাঁ, ঠান্ডায় লেগে যাবে, মানে অনেক ঠান্ডা বাতাস বের হচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু এই ডিভাইসটি পেয়ে যাবেন। আবারও বলছি, লাইক করতে হবে ভিডিওটি, কমেন্টস করতে হবে এবং শেয়ার করতে হবে আর সাবস্ক্রাইব করতে হবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু পেয়ে যাবেন এই ডিভাইসটি। আমি পরবর্তী যে ভিডিওতে বিজয়ীর নাম ঘোষণা করব। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই এটি আগামী 7 দিনের মধ্যে যে সবচেয়ে বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবে, 7 দিনের পর আমরা কিন্তু আর অ্যালাউ করব না। 7 দিনের মধ্যে যে সবচেয়ে বেশি লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে, সেই পাবে এই ডিভাইসটি। ভিউয়ার্স, খুবই চমৎকার, অসাধারণ, বাংলাদেশে খুব মানে নতুন এসেছে এই প্রোডাক্টটি, আইটেমটি বাংলাদেশে। ভিউয়ার্স, এখন আপনারা যদি এই ডিভাইসটি নিতে চান তাহলে কিন্তু আপনারা খুব সহজেই পেয়ে যাবেন এই স্প্রেয়ার ডিভাইসটি। ভিউয়ার্স,
আপনারা এখনই লাইক করেন, কমেন্টস করেন ভিডিওতে, আর আপনি কমেন্টসে জানিয়ে দিন, আপনার নাম ঘোষণা হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনিও পেয়ে যেতে পারেন। আপনার বাসায় কিন্তু এত সুন্দর একটি গিফট আপনার বাসায় কিন্তু চলে যাবে, পৌঁছে যাবে। খুবই চমৎকার একটি ডিভাইস আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আশা করি যে কোনো একজন এই ডিভাইসটি কিন্তু পেয়ে যাবেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, প্রিয় ভিউয়ার্স, থ্যাংক ইউ। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।